নমস্কার বন্ধুরা, অনেক দিন পর ভিডিও দিচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে একটা পোকো X3 নিয়ে কথা বলবো। পোকো X3 নিয়ে আগেও ভিডিও আছে, তো এটা সাউন্ডের ইস্যু আছে পোকো X3-তে, মেনলি সাউন্ডের প্রবলেম। আর তারপরে এটা মাঝে মধ্যে রিস্টার্ট নেয়, তো যে কারণে হয় আমি আগেও বলেছি মেনলি এই ফোনগুলোতে প্রসেসরতে প্রবলেম হয়, যেটাকে আমরা বলি এসওসি। তো সেটাকে আমরা রিভলভ করব এবং সাউন্ডের প্রবলেম আমি তোমাদের দেখাইনি, এটা সাউন্ডের প্রবলেমই আছে। তো চলো সিপিইউটাকে রিভলভ করে তারপরে দেখছি যে সাউন্ডের প্রবলেম সলভ হলো কিনা। প্রথমে আমরা প্রসেসরের উপর থেকে থার্মাল পেস্টটাকে রিমুভ করে নেব এবং তারপরে শিল্ড কাটার দিয়ে কেটে নেব। প্রসেস আমি আগেও দেখিয়েছি, তো সেই জন্যে কিছু প্রসেস স্কিপ করে যাব এখান থেকে, যাতে ভিডিওটা খুব বেশি লেন্দি না হয়। যেমন মনে করো আইসি প্যাড ক্লিনিং, টোটাল আইসিটা ক্লিনিং, এগুলো হয়তো কিছু কিছু পার্ট আমি স্কিপ করে দেব। মেইনলি রিভলভ করে ইনস্টলেশনের সময়টা সেটা আমি পুরোপুরি তোমাদের দেখাবো, কারণ টিন কাটিং এবং আইসি প্যাড ক্লিনিং এগুলোর আগের যে সমস্ত ভিডিওগুলো ছিল সেগুলোতে ডিটেল দেওয়া আছে। তবুও আমি চেষ্টা করব ভিডিওটা যতটা সম্ভব এডিটিং না করে বা ফাস্ট ফরওয়ার্ড না করে তোমাদের দেখানো যায়। তাহলে প্রসেস শুরু করে দিয়েছি অলরেডি। সবাই এন্ড অবধি দেখবে ভিডিও, তাহলে আশা করি সবাই কিছু শিখতে পারবে, জানতে পারবে এবং কেমন ধরনের কাজ হয় অ্যাকচুয়ালি সেটাও তোমরা জানতে পারবে। পাশাপাশি আমার লোকেশন অনুযায়ী যাদের হ্যান্ডসেট আছে, রিপেয়ার হয়নি বা রিপেয়ার করতে সাহস পাচ্ছ না, কোথায় দেবে ভাবছো, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো। আমি গ্যারান্টি সহকারে কাজ করি এবং ইন ফ্রন্টেই কাজ করি, তো তোমাদের সেই সুযোগটা আছে, সুবিধাটাও আছে। যাদের মনে হবে যে আমার সব তোমাদের কাছাকাছি মনে হচ্ছে, যারা আমার ভিডিও দেখো, যারা আমার ভিউয়ার, তারা হ্যান্ডসেট সরাসরি নিয়ে আসতে পারো। ইভেন আমাকে কুরিয়ারও করতে পারো, যারা দূরে আছে তারা। কুরিয়ারের মাধ্যমে আমি ফোন রিসিভ করি এবং রিপেয়ার করে দিই, এবং রিপেয়ারের ভিডিও আমি দিয়ে থাকি যারা কুরিয়ারে হ্যান্ডসেট পাঠায়। তো সেই বিষয়ে কোনো সন্দেহ নেই, এটুকু বলতে পারি একদম নির্ভরযোগ্য আমাদের প্রতিষ্ঠান, আমাদের শপ। যেখানে 100% রিপেয়ার হওয়ার সম্ভাবনা আছে আপনাদের হ্যান্ডসেটগুলো। তো আমি এখন শিল্ডের এক সাইডের টিন কেটে নিয়েছি কাটার দিয়ে। এখন এটার গ্লু কাট করব এবং তারপরে এটাকে প্রি হিট করব এবং তারপরে মেনলি আমি সিপিইউটাকে পিক আপ করে ফেলবো মাদারবোর্ড থেকে। চলো দেখো, ভিডিওটা আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে নিচ্ছি, কারণ অনেক লেন্দি প্রসেস, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
তো তোমরা দেখতে পাচ্ছ আমার সিপিইউটা ঠিকঠাক করে রিভলভ করা হয়ে গেছে, এবার ঠান্ডা হবে এবং ঠান্ডা হওয়ার পরে তারপরে আমরা এটাকে প্যানেলে সেট করে দেখব যে আমাদের সেটটা প্রথমে চালু হলো কিনা, এবং তারপরে আমাদের যে প্রবলেমের জন্য দিয়েছিল, সাউন্ডের ইস্যু ছিল ফোনটিতে, তো ফোনটা সেই সাউন্ডের প্রবলেম সলভ হলো কিনা চলো দেখি। প্রথমে এটাকে আমরা একটু ক্লিন করে নিই কটনের সাহায্যে। ক্লিন করাটা অবশ্যই প্রয়োজন, না হলে দেখতেও বাজে লাগে যেমন, এবং পরে লিকুইডের জন্য সমস্যা আসতে পারে এবং এখানে ডাস্ট জমতে পারে। লিকুইড যেহেতু ছিপছিপে, সেই জন্যে লিকুইডের জন্য আবার এক্সট্রা ডাস্ট জমতে পারে। তাই জন্যেই কাজ হয়ে যাওয়ার পরে আমাদের উচিত সর্বদাই এটাকে ক্লিন করে দেওয়া। এরপরে আমরা থার্মাল পেস্ট যেটা ছিল সেটাকে আবার নতুন করে এখানে লাগিয়ে দিই। এরপরে আমরা প্যানেলে সেট করে দেখব। প্রথমে ক্যামেরা সেট করছি না, কারণ ক্যামেরা তো ইস্যুর জন্য দেওয়া হয়নি আমাদেরকে। আগে সাউন্ডটাই চেক করি, আশা করি ক্যামেরাও ঠিক থাকবে। মেইনলি প্রথমে আগে চালু করে দেখে নিই যে চালু হচ্ছে কিনা, কারণ কাস্টমার আমাদেরকে চালু ফোন দিয়েছিল। ফোন চালু হয়ে গেছে। এবার ওয়েট করব যে যাতে পুরোপুরি হোম স্ক্রিন আসার জন্য। খোলার সময় যে সাউন্ডটা হয় সেই সাউন্ডটা আসছে, পাচ্ছি। আসলে বন্ধুরা, আমার কাজের এতটাই প্রেশার যে আমি ভিডিও করতে পারি না ঠিকঠাক করে, এবং ভিডিও করতে পারলে তার জন্য এডিটিং করতে হয়, তারপরে আপলোড করতে হয়, সেই সময়টা আমার হয়ে ওঠে না। তো দেখতে পাচ্ছি যে হ্যান্ডসেট চালু হয়ে গেছে, প্যাটার্ন দেওয়া আছে, প্যাটার্ন আমরা জানি না। তো এক্ষেত্রে আমরা এমার্জেন্সি কলে গিয়ে 1 2 3 4 এর সাউন্ড শোনা যাচ্ছে। আশা করি ফোনটা পুরোপুরি সাকসেসফুলি রিপেয়ার হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।